আসসালামু আলাইকুম। আমি জামাল বাফেলো নিউ ইয়র্ক থেকে চলে আসলাম আপনাদেরকে একটু কিছু দেখাবো। তাই আমি চলে আসলাম এখন ওয়েস্ট ফেরিতে। তো আমাদের এখানে ওয়েস্ট ফেরি একটা জায়গা আছে, এখানে সব সময় মাছ ধরা যায় এখানে আর কি। ছোট বড় ছোট ছোট মাছও আছে, বড় মাছও আছে। এখানে একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজটা পার হচ্ছে আমরা। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে আসলে অনেকে ঘুরতেও আসে। আপনাদেরকে আমি এখানে কিছু দেখাবো। গাড়িটা পার্ক করব, পার্ক করে তো এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এইটা আমাদের বাফেলো থেকে এই পাশে ব্রিজ, এটা ওই পাশে কানাডা পড়ছে আর কি। তো ওই ব্রিজটা পার হলে এই কানাডা, ওই পাশে ইমিগ্রেশন আছে। তো কানাডা যাওয়া যায়, গেলে শুধু ইমিগ্রেশন চেক করবে, আবার ভিতরে চলে যাবো, আবার আসতে আবার ওখানে ইমিগ্রেশন হয়ে চলে আসা যাবে। তো আমাদের বাফেলো থেকে কানাডা আসলে খুবই কাছে। আমার বাসা থেকে 10 to 15 মিনিট ড্রাইভ, বেশি দূরে না। তো এই ব্রিজটা পার হলেই মোটামুটি কানাডা ওই পাশে পড়ছে। তো এইখানে সবাই মোটামুটি মাছ মারতে আসে। এই যে খুব সুন্দর এই পাখিগুলো। তো ওই পাশে লোকজন মাছ মারতেছে, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ছোট বড় সব মাছ মিলে আছে। আমার গাড়িটা এই যে এদিকে রাখছি। এখানে পানির অনেক স্রোত আর কি, অনেক পানির স্রোত। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে আর কি, ছোট বড় সব, মানে অনেক রকম সামুদ্রিক মাছ। আবার এখানে আসলে এই যে এখানে সামনে লোকজন দেখা যাচ্ছে, তারা মাছ ধরতেছে। এই মাছগুলো আসলে ছোট মাছ, আমার বাংলাদেশে যেরকম মোয়া মাছের মতো পাওয়া যায় এই মাছগুলা। তো এই মাছ দিয়ে আসলে অনেকে বড় মাছ ধরে, মানে টোপ হিসেবে ব্যবহার করে। আবার আমাদের অনেক বাঙালি আছে এমনি খায় আর কি। আমি নিজেও ধরি, কিন্তু আজকে না, অন্য এক সময় ধরবো। তো মোটামুটি ভালো মাছ পাওয়া যায় আর কি এখানে। অনেক মাছ দেখা যাচ্ছে এখানে, এই ছোট ছোট মাছ। এই আল্লাহ, অনেক মাছ আজকে। আমি তো এত মাছ আসলে, আরে আল্লাহ, মাছ, অনেক মাছ। এই যে দেখা যাচ্ছে অনেক মাছ। ও, চালটা একটু ইয়া হয়েছে। ওদিক থেকে একটা কাজ করলে মানে ভালো হবে ভাইয়া, ওই থেকে দিয়ে যদি আপনি একদিন তুলেন তাহলে সব অনেক মাছ, ছোট ছোট মাছ। আসলে এত মাছ, অনেক অনেক। দেখি আমরা এখন ঘুরতে আসবো। বসে দিয়ে মাছ ধরতেছে, বসে দিয়ে আমরা এখন সামনের দিকে যাবো। কি অবস্থা! এদিকে সবাই মাছ ধরতেছে বসে দিয়ে। দেখি কি অবস্থা, কে কয়টা মাছ পাইলো।
এই হলো ওয়েস্ট ফেরি। সামনের দিকে যাই, দেখি কি অবস্থা, কেউ মাছ পাইলো কিনা। বসে দিয়ে মাছ ধরতেছে। অনেক মাছ, অনেক, কেউ ধরতে পারে নাই এখনো। দেখি এখানেও নাই, মনে হয় ধরছে নাকি। Nobody catching the fish. Not yet. Live, Niagara Falls. কেউ ধরছে কিনা না। মাছ আসলে খুব একটা নাই, মানে আছে ঠিকই, কিন্তু সময় নিয়ে ধরতে হবে। তো আমি চলে যাব এ পর্যন্তই, পর আরেক সময় আসবো, দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আবার কোনো এক সময় অন্য কোনো নতুন জায়গায় চলে যাব। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক বাটনে ক্লিক করে দেবেন। থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।